যেমন করোনার প্রাদুর্ভাব ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে, অপরদিকে এটা বর্ষাকাল, আষাঢ় মাস, আমাদের বিশেষ করে সিলেট বিভাগে, সিলেট এবং সুনামগঞ্জে ব্যাপক বন্যা, এবং এবারের বন্যাটা একটু বেশি ব্যাপক হারে এসেছে। প্রতিনিয়ত খবর রাখছি, সারাদিনই ছবি, এবং যদিও আমরা ত্রাণ এবং উদ্ধার কাজ, সব কাজগুলি আমরা করছি। একদিকে আমাদের প্রশাসন, আমাদের সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী থেকে শুরু করে আমাদের অন্যান্য সকল প্রতিষ্ঠানগুলিকেই আমি এই মানুষের উদ্ধার করা, তাদের মাঝে ত্রাণ দেওয়া, সব ব্যবস্থাটা আমরা নিয়েছি। সেই সাথে আমাদের দলের যারা আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, প্রত্যেক নেতাকর্মী বিভিন্ন এলাকায় তারা নিজেরাও নেমে গেছে, তারাও সহযোগিতা করছে। খাবার বিতরণ থেকে শুরু করে উদ্ধার করার সেই ব্যবস্থা নিচ্ছে। তাছাড়া স্যালাইনের ব্যবস্থা, তারপরে পানি পিউরিফাইং ট্যাবলেট এবং পানির ব্যবস্থা, যাতে সেই সাথে অন্যান্য যা যা দরকার হতে পারে বা পানি টেনে গেলে যে অসুবিধাটা আসতে পারে তার জন্য প্রস্তুতি আমরা নিয়েছি। আর এই পানিটা আজকের থেকে একটু নামতে শুরু করেছে সুনামগঞ্জ থেকে, কিন্তু পানিটা যখন নামবে তখন আমাদের অন্য অন্য অঞ্চলও প্লাবিত হতে শুরু করেছে। এটা হবে, এটা আমাদের প্রাকৃতিক নিয়ম। কাজে আমাদের বিশেষ করে ময়মনসিংহ বিভাগ এবং রংপুর বিভাগও বন্যা সম্ভাবনা আছে, সেটা আগে থেকেই সতর্কতা আমরা দিচ্ছি এবং সে ব্যাপারে যথাযথ ব্যবস্থা নিচ্ছি এবং পানি নিষ্কাশনের জন্য যা যা করণীয় আমরা সেটাও করে যাচ্ছি। একদিকে সেই সমস্যাটা আছে, তবে হ্যাঁ, এটা এই প্রকৃতির এই খেলা, সেটা নিয়েই আমাদের বাঁচতে হবে। আর সেই সাথে সাথে আমি আজকে এই অবস্থায়, আজকে এই সম্বর্ধনা যেহেতু আয়োজন করা ছিল, কাজে এটা আমরা করতে পেরেছি, আমরা পারি, এটা আমি অন্তত একটু বলতে পারি। দুর্যোগ মোকাবেলারও ব্যবস্থা নিতে পারি, আবার সাথে সাথে মানুষের জীবন তো চলতে হবে। আর তাছাড়া এই যে খেলোয়াড়দের এক জায়গায় করতে পারলাম, কারণ সবাই বিভিন্ন এলাকা থেকে এসছে, আমরা পরীক্ষা বন্ধ করে দিয়েছি শিক্ষামন্ত্রীর সাথে কথা বলে, যাতে পরীক্ষা না হয়, পরবর্তীতে আমরা করব। তবে এই বন্যা তো আমাদের একটা চিরাচরিত, কিছুদিন পর পর, বিশেষ করে 10-12 বছর পরে একটা বড় বন্যা বাংলাদেশে আসে সবসময়। আমি সবাইকে অনেক আগে থেকেই সতর্ক করেছিলাম, আমাদের সরকারের যারা, তাদের সবাইকে আমি বলেছিলাম যে এবারে কিন্তু বন্যাটা একটু বিরাট আকারে আসবে, কাজে সবাই আগের থেকে আমাদের প্রস্তুতি নিতে হবে। কাজে আমাদের প্রস্তুতি কিন্তু আছে। এবং এই পানি যখন নামবে, যেমন এখন মধ্য অঞ্চল যখন প্লাবিত হবে, ঠিক শ্রাবণ মাস পর্যন্ত থাকবে, আবার শ্রাবণ থেকে ভাদ্র পর্যন্ত আবার দক্ষিণ অঞ্চল প্লাবিত হবে। কাজে এটা বাংলাদেশের যদি আমরা মানে প্রাকৃতিক পরিবেশটা এবং দীর্ঘদিন থেকে দেখি, তো এটাই হচ্ছে নিয়ম, এটা হবে। যখন এরকম বন্যা আসে, এই পানি ওভাবেই প্লাবিত করে। তো এর মানে মানুষের যাতে কষ্ট না হয় তার জন্য যথেষ্ট ব্যবস্থা আমরা নিচ্ছি।